hello. How did I start Chaldal? If you really want to know about that, basically in 2012 I stopped working in a garments factory because my mother was sick and I had to take her out of the country for her treatment and things like that. When I came back, my friend Wasim Alim, who is also a founder of this company, and we both are school friends. We started knowing each other from class 3. So I came back to the country. I started asking him, what can I do? I would start working in a garments factory again. So he showed interest. At that time he was in San Francisco. He said that I want to come back to Bangladesh and start doing something in this country for this country. And I was like, okay, I'm from the garments background, so that is the only field where I can help you. So we decided to set up our own garments factory, that we will invest money to set up a proper garment factory, a compliant garment factory. So we started looking for buildings, we started looking for places, workers, the systems, how to start a new garments factory, open garments factory. And then some accidents happened during that time. We started looking for a factory. What happened is that there was a collapse and there were some fire incidences around the country where a lot of factory workers were affected. And it caused some fear in us that if we start a garments factory, how do we measure the compliances? What happens if something goes wrong? So we were scared, you can say in a single word, we were scared. And we decided to do something else. So what was that something else? That something else was looking for an idea that we can do which is not in the country. And from where? The idea of e-commerce came in, because that time a lot of talk was happening, e-commerce around the world, in Bangladesh, how can we start e-commerce, what can be done to improve e-commerce. So we decided, okay, fine, this is a challenging field, let us start an e-commerce company. What you see on the screen of chaldal.com is what a customer sees. আর কাস্টমার কি দেখে সেটা হলো আপনি যখন chaldal.com এ যাচ্ছেন তখন দেখতে পাচ্ছেন। বাট ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক কাজ আছে। আপনার একটা অর্ডার ফুলফিল করার জন্য আমাদের মিনিমাম 10 থেকে 15টা লোক কাজ করে। হাউ ইটস ভেরি সারপ্রাইজিং। একটা আপনি যদি একটা সে ফর এক্সাম্পল আপনি যদি 10 প্যাকেট চিপসের অর্ডার দেন, 10 জন লোক কাজ করতেছে একটা অর্ডারের পিছনে। কিভাবে হচ্ছে? নাম্বার ওয়ান, ইট স্টার্টস উইথ সোর্সিং। আপনার স্টোরে প্রথমে প্রোডাক্টটা কিভাবে আসবে? That's the first question. Like, আপনি ফ্রেশের চিনি অর্ডার দিচ্ছেন, এই চিনিটা ইনহাউস হবে। ইনহাউস হওয়ার পরে ইট গেটস ডিস্ট্রিবিউটেড ইন ডিফারেন্ট ওয়ারহাউসেস। টোটাল উই হ্যাভ 5 ওয়ারহাউসেস ইন দ্য সিটি। সেই ওয়ারহাউসগুলি থেকে ওই পার্টিকুলার এরিয়াটাকে সাপোর্ট করা হয়। ইট গোস দেয়ার, দেন ইট গোস টু আওয়ার স্টোর। আওয়ার স্টোর ইজ কমপ্লিটলি ডিজিটাল। স্টোরে যারা যারা এই পিকাররা পিক করতেছে, যে ওদের কিন্তু কোনো আইডিয়া থাকার দরকার নাই যে এই প্রোডাক্টগুলি কী। তারা সিম্পলি প্রত্যেকটা প্রোডাক্টকে একটা নাম্বার হিসাবে চিনে, আর নাম্বারটা তাদের সফটওয়্যারে উঠতে থাকে। উই হ্যাভ আ সফটওয়্যার ফর ইনহাউস পিপল। হাউ? তাদের ইটস অ্যান্ড্রয়েড সফটওয়্যার, যেখানে উঠতে থাকে যে শেলফ নাম্বার 582 ওয়ান পিস, শেলফ নাম্বার 982 টু পিসেস। সো ও খালি অর্ডারটাকে বাস্কেটে ভরে আর ওটা ফুলফিল দেয়, আর এই শেলফে ওইভাবে সাজানো আছে প্রোডাক্টগুলি। সো ওর জন্য এটা ইজি, ও বিকজ আদারওয়াইজ উই ক্যান নট ডু সো মেনি অর্ডার্স। সো এটা জাস্ট দেখে দেখে ও ফুলফিল দেয়। সেটা কী হয়, আবার অ্যাকাউন্টসে রিফ্লেক্ট করে, কাস্টমার কেয়ারে রিফ্লেক্ট করে, অপারেশনস ডিপার্টমেন্টে রিফ্লেক্ট করে। যদি একটা প্রোডাক্ট মিসিং হয়, ইমিডিয়েটলি ওখানে ব্লিঙ্ক করে যে এই অর্ডারে এই পার্টিকুলার প্রোডাক্টটা যাবে না। সো কাস্টমার কেয়ার উইল কল অ্যান্ড সে, স্যার আজকে আমরা এই প্রোডাক্ট আপনাকে এখন দিতে পারতেছি না, এটা এত এই তারিখে অ্যাভেলেবল হবে। সো দ্যাট ইজ হাউ ইট ইস, উই হ্যাভ মোর পিপল ওয়ার্কিং অন আ সিঙ্গেল অর্ডার। তারপরে কী হচ্ছে যে এটা পিকিং হচ্ছে, পিকিং হওয়ার পরে বাস্কেটটা নিচে আসতেছে। নিচে আসার পরে কিউসি ইজ চেকিং যে সব কিছু ঠিকমতো উঠানো হয়েছে, সব কিছু কি ঠিক আছে, ইজ দিস কোয়ালিটি ফুল। যেরকম
আমি আপনাকে বলি একটা জিনিস, যেটা হলো যে আমরা কিন্তু একবার কিউসি কিন্তু হয়েই জিনিসটা প্রোডাক্টটা যাচ্ছে, তারপরেও অনেক সময় দেখা যাচ্ছে যে একটা একটা টিস্যু পেপার বক্সের উপরে হয়তো বা বাস্কেটটা যখন স্টোরের থেকে নিচে নামছে, টিস্যু পেপার বক্সের উপরে একটা রূপচান্দা তেল দিয়ে দিছে। সো হোয়াট ইজ হ্যাপেনিং, টিস্যু পেপার বক্সটা ফ্ল্যাট হয়ে গেছে, এটা এখন কাস্টমারের বাসায় পাঠাচ্ছে, তো কাস্টমার ইজ লাইক পিসড অফ যে ভাই এটা কী পাঠাইছিলেন আপনি, টিস্যু পেপার নষ্ট হয়ে গেছে। তারপরে কী করে অপারেশন ম্যানেজার অ্যাসাইনস আর ডেলিভারি পার্সন উইথ দ্যাট অর্ডার, ওকে, অ্যান্ড দ্যাট অ্যাসাইনমেন্ট ইউ ক্যান সি হিয়ার লাইক অন দ্য ম্যাপ, ওকে। So, what happens, the delivery man is assigned with a particular order, like say order number 50202. Now, what happens to that order? The delivery man, abar ekta alada app ache jekhane delivery man nije order ta blink kore, this is the order and it's ready, go and pick up. When he picks up, we get a message that he picked up the order. If he doesn't pick up the order, we get a message that he will pick up kore nahi. That means something is wrong. Maybe he is not serious about his work. Maybe he is not understanding the software. Maybe something happened to him, like maybe he's sick. So then order pick up hot thik or time start hoy. Or delivery ta shesh kore abaro click kore ami delivery korchi. So we know that okay, the order is delivered. So ei je pura chain ta, ei chain er moddhe pray 10-15 lok kaj kore per order. But we do a lot of orders, so that averages out. When we started working with a company, I mean an e-commerce company in 2013, তখন আমরা 2013 এর জুনে আমরা ফার্স্ট অর্ডার করি, দুইটা অর্ডার আমাদের কাছে আসে। তো এটা করার সময় আমাদের সবচেয়ে বড় ডিফিকাল্টি কী ছিল, সবচেয়ে বড় ডিফিকাল্টি এটাই ছিল যে দেয়ার ওয়াজ নো লজিস্টিক্স পার্টনার। ইফ আই উড গো টু সামবাডি অ্যান্ড সে দ্যাট আমি একটা ফোন ডেলিভারি করতে চাই, হি উড বি লাইক ইয়া আমরা ডেলিভারি করবো। আমি যদি তাকে যে বলি যে আমি একটা লাউ ডেলিভারি করতে চাই, হি উড বি লাইক হোয়াট ইজ দিস, আপনি শাড়ি ডেলিভারি করেন, গেঞ্জি ডেলিভারি করেন, সব ডেলিভারি দেবো, কিন্তু আপনার এই শাক সবজি আমি ডেলিভারি দেবো না। সো ইটস আ বিগ প্রবলেম, হু ইজ গোনা ডেলিভার, লাইক কালকে যদি আমার ওকে 5টা অর্ডার 10টা অর্ডার আমি নিজে ডেলিভারি করতে পারি, আর আমরা করছিও যে গাড়িতে নিয়ে যেয়ে দিয়ে আসছি যে দিস ইজ ইয়োর ডেলিভারি, বাট when it comes to 100 order 200 orders who's gonna do it? No company wants to do grocery delivery, okay. Now when it comes to not doing a grocery delivery, this is one problem je grocery delivery nai tale ke korbe amader nijeri tale eta byabostha korte hobe. Tokhon amra ki korlam, nije ekta logistics company er moto setup kore felam je amra duta gari kinlam, amra kichu delivery man nilam, যাদেরকে আমরা প্রথমে কনভিন্সই করতে পারতেছি না যে তুমি আসো, ক্যান ইউ রিড অ্যান্ড রাইট, যদি কেউ পড়তে পারে লিখতে পারে সে ডেলিভারি ম্যান হইতে চায় না, বিকজ সে মনে করতেছে যে দিস ইজ সামথিং নট আ গুড ওয়ার্ক অর গুড জব, প্লাস ভয় পাচ্ছে চালদাল ডট কম ইজ আ নতুন কোম্পানি, এখানে আমার ফিউচার আছে কি না, এরা কি পারবে কি না, অনেক টাইপের কোশ্চেন্স, অনেক টাইপের আনসার্স, পিপল হ্যাভ দিস কাইন্ড অফ ফিয়ার ওয়েন দে স্টার্ট আ জব। সো ইট ওয়াজ ভেরি ডিফিকাল্ট ফর আস টু গেট দিস পিপল। নাম্বার টু, হাউ ডিড উই গেট প্রোডাক্টস ইন দ্য ওয়েবসাইট, দ্যাট ওয়াজ ভেরি চ্যালেঞ্জিং। আমরা যখন প্রোডাক্টস ওয়েবসাইটে অ্যাড করতে শুরু করলাম, কোনো কোম্পানি ইন্টারেস্টেড না, দেয়ার লাইক আপনি কী করতেছেন, এটা তো আমি বুঝলাম না, এটা কী জিনিস। আমি ইউনিলিভারে গেছি, আমি রেকিটে গেছি, আমি এসিআইতে গেছি, আই হ্যাভ গন টু অল দ্য বিগ এফএমসিজি কোম্পানিজ অফ দ্য কান্ট্রি, দে অল টোল্ড মি ওয়েট করেন, আপনি কে, আমি চালদাল ডট কম থেকে আসছি। যখন প্রথমে বললাম চালদাল ডট কম থেকে আসছি, চালদাল ডট কমের ফাউন্ডার প্রথমেই এমন একটা লুক দিত, চালদাল ডট কম মানে চালদাল আবার কী জিনিস। হ্যাঁ তো ঠিক আছে, যাই হোক, হোয়াট এভার, উই হ্যাভ পাস দ্যাট। প্রোডাক্টের মার্কেটিংয়ের ম্যানেজার কাছে যেতাম, প্রোডাক্ট ম্যানেজারের কাছে যেতাম, তারা প্রথমে বলতো যে না আমরা তো এইসব জিনিস করতেছি না, আমাদের আওয়ার কোম্পানি ডাজ নট পারমিট টু সেল থিংস অনলাইন, দ্যাট ওয়াজ দেয়ার আনসার, যে মাই কোম্পানি লাইক ইউনিলিভার ডাজ নট পারমিট আস টু সেল এনিথিং অনলাইন। সো উই আর লাইক ওকে, সো হোয়াট ইজ দ্য, তো আমাদেরকে অ্যাটলিস্ট ইমেজগুলি দেন, আমরা ইমেজগুলি ইউজ করি বিকজ ইউর ইমেজেস আর নাইস, মানে অবভিয়াসলি আপনাদের কোম্পানি আপনার প্রফেশনাল ইমেজ তুলছেন, একটা লাক্সের ইমেজ তুললেও প্রপারলি তুলছেন, সেটা আমাকে দেন, আমি দেই, কপিরাইট
অ্যান্ড আমরা এগুলি আপনাদেরকে দিতে পারবো না। সো ওকে, দ্যাট ওয়াজ এ বিগ প্রবলেম। উই কেম ব্যাক, আই কেম ব্যাক বেসিক্যালি, দেন উই স্টার্টেড সিটিং ডাউন অ্যান্ড স্ট্র্যাটেজাইজিং। আচ্ছা, যদি আমাদের সব প্রোডাক্ট, এগুলি প্রোডাক্ট আমরা কেমন করে উঠাবো, কারণ কোনো কোম্পানি তো আমাদেরকে সাপোর্ট করতেছে না। ওকে, সো হোয়াট ইজ দ্য স্ট্র্যাটেজি? স্ট্র্যাটেজি ইজ দ্যাট গো টু দ্য মার্কেট, বাই অল দ্য প্রোডাক্টস দ্যাট ইউ বাই ওয়ান পিস। সো আমরা মার্কেটে যে একটা দোকানে গেলাম, জেনারেল স্টোরে যে যত প্রোডাক্ট আছে সব এক পিস করে কিনছি, যে আমাদের নিজের ছবি তুলতে হবে, নিজের আপলোড করতে হবে, ওয়েবসাইট বানাইতে হবে, তারপরে উই উইল গো অ্যান্ড প্রেজেন্ট দেম দ্যাট দিস ইজ হোয়াট উই ওয়ান্ট টু ডু। উই ডিড দ্যাট, উই ওয়েন্ট টু দ্য মার্কেট। এখন দোকানদারেরও প্রবলেম, দোকানদার আমাদেরকে বলতেছে আমি তো আপনাকে, আপনি সব প্রোডাক্ট কিনতে চাচ্ছেন মানে সামথিং ইজ রং, আপনাকে তো আমি সব প্রোডাক্ট দিতে পারবো না এইভাবে। নাও হোয়াট টু ডু? অ্যান্ড আপনি যদি দোকানে যান কোনো, আপনি কিন্তু দেখবেন লাক্সের দুইটা ফ্লেভার আছে, সব ফ্লেভার কিন্তু নাই, বাট আপনি কিন্তু টিভিতে অ্যাডে দেখতেছেন যে লাক্সের পাঁচটা ফ্লেভার। সো দ্যাটস আ প্রবলেম। নাও ইউনিলিভারের কতগুলি লাক্সের এসকিউ আছে সেটা তো ইউনিলিভারই জানে, আমি আমরা কোনো দোকান জানে না, আনলেস দে শেয়ার দ্য লিস্ট। উই জাস্ট স্টার্টেড গোয়িং অ্যারাউন্ড দোকানের পর দোকান, মানে আমরা বিভিন্ন দোকানে যে শপিং করতাম প্রত্যেক দিন শপিং, মানে একটা এক পিস করে কিনতে হবে, দুজন আবার যাতে সেম জিনিস না করি, এইটা নিয়ে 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 উই মেড আ ডেটাবেজ অফ প্রোডাক্টস। তখন আমাদের ছিল 400 প্রোডাক্টস, রাইট নাও উই হ্যাভ 4000 প্লাস প্রোডাক্টস। সো এই 400 প্রোডাক্টস আমরা আপলোড যখন করলাম, তখন যেটা হলো উই স্টার্টেড ডুইং সাম ফেসবুক মার্কেটিং। ফেসবুক মার্কেটিংয়ে যেটা হলো যে উই হ্যাড লাইক ইউনো সাম এক্সপোজার অ্যাট হোম অ্যান্ড ইন অ্যাব্রড। ইন অ্যাব্রড হোয়াট ওয়াজ দ্য এক্সপোজার? ইন্ডিয়ার থেকে কিছু লোক দেখতে পারতেছে ইউনিলিভারে, তাদের যে মার্কেটিং পিপল ইন ইন্ডিয়া, দে বেসিক্যালি স দ্যাট লাইক, আচ্ছা ঠিক আছে, এখানে আমাদের লাক্সের ছবি কেন ইন চাল ডালের অ্যাড, এটা কী, হোয়াট ইজ দিস, বিকজ উই হ্যাভ নট এনি ওয়ে লিঙ্কড উইথ দেম, বাট ওয়াই আর দ্য প্রমোটিং আস অ্যান্ড দ্য ইমেজ ইজ নট ভেরি গুড। তো দে ওয়েন্ট টু দ্য ওয়েবসাইট, দে স লাইক একটা ইমেজ তুলছি লাক্সের, উইচ ইজ নট ভেরি নাইস। সো দে কল লাক্স বাংলাদেশ, মানে ইউনিলিভার বাংলাদেশ, অ্যান্ড দে টোল্ড ইউনিলিভার যে হু ইজ চাল, হোয়াট ইজ দিস চাল ডাল। দে সেড যে লাইক ইউনো চাল ডাল থেকে একজন আসছিল, তা আমরা তাকে বলছি যে উই ওয়ান্ট সেল এনিথিং অনলাইন, ইউ গো হোম, মানে ইউনো আমরা তার সাথে কমিউনিকেট করি নাই। অ্যান্ড ইট ওয়াজ আ বিগ ইস্যু ইন ইউনিলিভার, দে ওয়ার লাইক ইউ গো রাইট নাও, টেল দেম হোয়াট দে ওয়ান্ট, গিভ দেম এভরিথিং, অল সাপোর্ট। যখন একটা কোম্পানি থেকে এরকম সাপোর্ট পাওয়া যায় তখন তো অবভিয়াসলি থিংস ইম্প্রুভ। সো ইমিডিয়েটলি উই গট অল দ্য প্রোডাক্টস আপ ফর ইউনিলিভার, ইনক্লুডিং সাম সাপোর্ট, লাইক তারা আমাদেরকে কিছু লিফলেট টিফলেট ফ্রি প্রিন্ট ট্রিন্ট করে দিল, যেগুলি আমরা ডিস্ট্রিবিউট করলাম। সো দ্যাট ইজ হাউ প্রোডাক্ট লিস্টিং স্টার্টেড। ইউনিলিভার আসছে, রেকিট আসছে, রেকিটের দেখা দেখি এসিআই আসছে, এসিআই দেখা দেখি ফ্রেশ আসছে। ইন্টারেস্টিং কেসেস হলো যেরকম বসুন্ধরা টিস্যু, বসুন্ধরা পেপার হ্যাজ কাম টু চাল ডাল ইন আ ভেরি ইন্টারেস্টিং ওয়ে। হোয়াট ওয়াজ দ্য ইন্টারেস্টিং ওয়ে? আমরা একটা অ্যাড দিয়েছিলাম ফুল পেজ, যেখানে সামহাও একটা বসুন্ধরার পেপার একটা অ্যাড মানে ওয়াজ দেয়ার। সো ওয়েন ইট ওয়েন টু দ্য নিউজ পেপার, অবভিয়াসলি বসুন্ধরার যারা মার্কেটিং অ্যান্ড লিগাল, দে হ্যাভ সিন ইট অ্যান্ড দে বেসিক্যালি চোখ পড়ছে বসুন্ধরার চেয়ারম্যানের। উনি বলছে যে আমাদের পেপারের অ্যাড আসছে চাল ডালে, এটা কীভাবে আসছে, হু ইজ দিস ম্যান? সো দেন হিজ পিএস কল্ড আস অ্যান্ড টোল্ড আস যে লাইক ইউনো বসুন্ধরা ওয়ান্টস টু টক টু ইউ, অ্যান্ড উই ওয়ার লাইক ইনিশিয়ালি উই আর ভেরি স্মল কোম্পানি, উই আর স্টিল নট দ্যাট বিগ, আমরা বসুন্ধরা আমাদের সাথে কথা বলতে যাচ্ছে, আমরা মানে উই ওয়ার লিটল স্কেয়ার্ড যে হঠাৎ করে লাইক ডিড উই ডু সামথিং রং, লাইক দে আর ইউনো আমরা আমাদের মাথায়ও নাই যে আমরা বসুন্ধরা পেপারটি ইউজ করছি। সো আমরা যখন কল দিলাম তখন স্যার ইয়েস হাউ ক্যান উই হেল্প ইউ, হিজ লাইক যে থ্যাংক ইউ ভেরি মাচ, আওয়ার চেয়ারম্যান ওয়াজ ভেরি হ্যাপি আপনার বসুন্ধরা পেপারটি ইউজ করছেন, আপনার বসুন্ধরা থেকে কী কী প্রোডাক্টের সাপোর্ট লাগবে সব আমরা দেবো অ্যান্ড অ্যাট দ্য বেস্ট প্রাইস পসিবল ইন দ্য কান্ট্রি। উই আর লাইক ওকে দ্যাটস লাইক মানে দ্যাটস ভেরি গুড। সো হোয়াট উই ডু দেন ফ্রম দ্যাট টাইম আমরা বসুন্ধরার সাথে ডিরেক্টলি কানেক্টেড। ওয়েন উই স্টার্টেড ওয়ার্কিং অন ইট উই ওয়ার লাইক হোয়াট শুড বি দ্য নেম, সাম নেম উইচ শুড মিন something related to grocery, and
that name could be bazaar ebazaar.com or dokanpat.com ba erokom type er naam guli amra onek kichu nami chinta korchi so what we thought that okay fine if we start using like bazaar.com ebazaar.com or sobji.com or premiumgroceries.com these things do not bring a difference in the market like we'll be lost so I was traveling in a rickshaw that day so rickshaw was telling amake bolchilo je sir apne ki business koren to ami tokhon onake uttore bolchilam je ami ekta company khulte chaichi jekhane bazar tader eguli bikri korbo to bole o acha ki chal dal bikri korben so I was like I did not tell him anything of course but I was like acha thik ache jokhon ami bazar er kotha bolchi the prothom shobdo tai she bolche je chal dal ami tarpore eta niye ami tokhon ami share kori nai karo sathe ami tokhon gelam because ami to naam khujtechi market e je what is the commonly used word when I came back home my I'm hearing the conversation between bazar korte jokhon kono lok ke kotha pathano hoy tokhon kintu the prominent word holo chal lagbe dal lagbe ba চাল আনসো হ্যাঁ চাল আনো মরিচ আনো সাথে ডাল আনো আই এম সিইং দ্যাট দ্যার ইজ আ ভেরি গুড লিঙ্ক বিটুইন দিস চাল অ্যান্ড ডাল অ্যান্ড ইউনো ইফ উই নেম ইট মেক দ্য নেম অফ দ্য ওয়েবসাইট চাল ডাল তাহলে কেমন হয় সো আই শেয়ার ইট উইথ মাই ফ্রেন্ডস ইউনো হাউ অ্যাবাউট দ্য নেম চাল ডাল বিকজ দিস হি ইজ লাইক হোয়াট ডাজ চাল ডাল মিন সো ইজ লাইক চাওয়াল ডাওয়াল ইন হিন্দি সো দিস ইজ হাউ ইট গোজ অ্যান্ড দেন হি ইজ লাইক Oh, that's an interesting name. Like, you know, if we come down with Chal Dal, then people will be knowing that we sell grocery and it is something different. We said, okay, well, let's start working with that. There are three type of customers that I or we found out will not come to Chal Dal. Number one type of customer. Customers like who go to a particular shop because their shopkeeper আর বিকজ ওই দোকানের যে মালিক আছে তার সাথে তার এক ধরনের ফ্রেন্ডশিপ আছে কীরকম ফ্রেন্ডশিপ ও ভাই আপনি আসছেন এক কাপ চা খান ভাই আপনার ছেলে কোন ক্লাসে পড়তেছে এখন ও আচ্ছা ম্যাট্রিক পরীক্ষা দিয়েছে কীরকম রেজাল্ট করছে ভাই ও জানেন আমার ওই যে আমার মেয়েকে তো বিয়ে দিলাম ওনার সাথে এই করলাম ই করলো এই যে সোশ্যালাইজেশন এই সোশ্যালাইজেশন চাল ডাল ওইভাবে করতে পারতেছে না কারোর সাথে ইট ইস নট পসিবল সো দিজ আর দ্য টাইপ অফ কাস্টমার্স কখনোই আমাদের কাছে আসবে না সেকেন্ড টাইপ অফ কাস্টমার্স আমাদের দেশে দেখা যায় যে অনেকগুলি ইউনিভার্সিটিতে অনেকগুলি এডুকেশন ইনস্টিটিউশনে স্পেশালি ফিমেল স্টুডেন্টদের প্যারেন্টসরা তারা কিন্তু ইউনিভার্সিটি বা স্কুলে ওয়েট করে কেন ওয়েট করতেছে আমার মেয়ের তো ক্লাস শেষ হবে আমি নিয়ে যাবো বাসায় আমাদের বাসায় দূরে লাইক সে মিরপুর অর সামথিং সো ডিউ টু সোশ্যাল স্ট্রাকচার Some of these parents prefer to stay back in school and universities. Onara tokhon ki korbe je oi majkhane je time ta sei time ta kintu tader kichu korar thake na. Tokhoni to tader onek time. Ei time ta tara market e je ghurte pochondo kore bibhinno bhabe ghurbe dekhbe je product guli amra add korbo ki mane ei product kinbo ki kinbo na oke harpic er sathe ta mock free dise eta sathe dise hoyto ba kinbe na kintu they will come and talk about it. Dokane ghurbe. Eta holo ek type er. Third type of customers. will not come to us is customers who like to bargain apni 500 taka jinish jodi bolen je master dam 500 taka bolbe je bhai 450 taka jodi apni bolen je bhai ami 300 taka debo tahole bolbe je 200 taka hoye hoy na ha and they feel that ei bargaining e they have won a lot of things okay ei type er customers amra pabo na apni jodi bolen bhai free debo tahole bolbe je apnar nischoy mache noshto something wrong ha apni free keno dicchen so This type of customers will never come to Chal Dal. Now, it is like, you know, maybe our failure to not being able to convince them or we have to, they have to change their mind or set up to, you know, come back to us. We maintain the big fleet with logistics director, logistic managers. When it comes to logistics, a lot of things again come in. সোর্সিং ভেহিকেলস কোন কোম্পানির মোটরসাইকেলটা বেটার আমাদের জন্য এটার জন্য আর এন ডি ডিপার্টমেন্ট কোন পিক আপ ভ্যানে কতগুলি অর্ডার পাঠাইলে আমার জন্য অয়েল এফিশিয়েন্ট
এটা স্টাডি করার জন্য দের ইজ এ ডিপার্টমেন্ট। আফটার দ্যাট কার্স আর ব্রেকিং এভরি ডে, এ গাড়ি ব্রেকডাউন, লাইক ইউ নো, এমন রাস্তা থেকে অর্ডার আসছে যেখানে অর্ডার দিচ্ছে আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, বাট এগেন উই হ্যাভ লাইক আ ওয়ার্কশপ ফর দ্যাট, সো দ্য ওয়ার্কশপ ডিপার্টমেন্ট ওয়ার্কস টু ফিক্স আপ দ্য কার্স। And that is how Chaldal basically processes the whole order. A lot of people are involved here who takes care of the orders. For future, what I have to tell about all the new e-commerce players, the new e-commerce students, or for even students in general, I would want to suggest one thing, that whatever you do, be honest. And do it properly. Do it properly বলতে যেটা আমি বোঝানোর চেষ্টা করতেছি যে don't start a business without understanding all the problems that is attached to the business. If you need help from us, like a company which is doing 600-700 orders or more, if you need help from other e-commerce companies, come to one of us, we'll help you. Why we'll help you? You might think, why will I help my competition? We want competition because our market is new. We need more people to come to the market and educate the market. That's why আমরা চাই যে আপনি আমাদের কাছ থেকে সাজেশন নিয়ে স্টার্ট করেন বা নিজে স্টার্ট করেন, আমাদের কাছে আসেন ফর হেল্প, উইল হেল্প ইউ আউট। বেসিক্যালি চালডালকে দেখতে চাই অ্যাজ ওয়ান অফ দ্য বেস্ট কোম্পানিজ ইন দ্য কান্ট্রি। অ্যাকর্ডিং টু মি, my own vision is to have a company, obviously I want to be a Fortune 500 company, that's my dream.